দর্শক, আমি এখন যাচ্ছি মেসার্স মা ডেয়ারি ফার্ম। এটা ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে যে মাদ্রাসাটা রয়েছে, এই মাদ্রাসার পাশে অবস্থিত। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মেন রাস্তাটা, মাদ্রাসার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, তো তার পাশ দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা দিয়েই মেসার্স মা ডেয়ারি ফার্মে যেতে হয়। আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, আপনারা এই রাস্তা দিয়েই যদি যান মেসার্স মা ডেয়ারি ফার্মটা আপনারা পাবেন। তো আমি যাচ্ছি, তো চলুন আপনাদেরকে খামারটিতে নিয়ে যাই। তো বর্তমানে কি জাতের যে বকনা বাচ্চাগুলো রয়েছে, গাবগুলো রয়েছে, তো সেগুলো আপনাদেরকে একটু দেখাই। কেমন আছো? ভালো আছো? হ্যাঁ। তো আমি তো তোমাদের ফার্মে যাচ্ছি। আচ্ছা, তুমি কি আব্বুর কাছে যাচ্ছ? হ্যাঁ, আমি তোমার আব্বুর কাছে যাচ্ছি। তোমার আব্বু আছে? হ্যাঁ। তুমি কোথায় যাচ্ছ? মাদ্রাসায়। মাদ্রাসায়? চল, আমি তোমাকে আব্বুর কাছ নিয়ে যাই। আচ্ছা, ঠিক আছে, চলো। তো দর্শক, এখন আমরা মেসার্স মা ডেয়ারি ফার্মের সামনে অবস্থান করতেছি। আমার পিছনে মেসার্স মা ডেয়ারি ফার্মটি দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ভিতরে যাব, তো আপনাদেরকে এই সপ্তাহের কালেকশনগুলো দেখাবো এবং শান ভাইয়ের সাথে কথা বলবো। তো দর্শক, চলুন আমরা ফার্মটির ভিতরে যাই এবং ভিতরে যে বকনা বাচ্চাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই সপ্তাহে শান ভাইয়ের কালেকশনগুলো কেমন হলো। উনি প্রতি সপ্তাহে কালেকশন করে থাকে। তো চলুন আমরা শান ভাইয়ের খামারের ভিতরে যাই, চলো। চলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। তো প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ আপনার খামারে চলে আসলাম যে আপনার যে নতুন যে বকনা বা গাবগুলো আসছে, তো এগুলো দর্শকদেরকে দেখানোর জন্য। তো এই সপ্তাহের কালেকশনগুলো কেমন? এই সপ্তাহের কালেকশন একটা ইন্ডিয়ান মুন্ডি আসছে ছোট, আর মোটামুটি আমি প্রতিনিয়তই বলে থাকি আর কি, আমি চেষ্টা করি সব ধরনের ক্যাটাগরির গরু, ছোটোর থেকে মাঝারি বড় গাব, বকনা গাব, একটা বার বাচ্চা দিছে কিছু, এরকম দাঁতি আছে 2 দাঁত 4 দাঁত, এবং আনুষঙ্গিক সব ধরনের জাতিরই চেষ্টা করি সংগ্রহ করার জন্য। জানি না কতটুকু সম্ভব, কতটুকু মানে ক্রেতা ভাইদের কাছে পৌঁছাতে পারি। তো আমি মনে করি আমি যদি একটা ভালো জাত, ভালো মান কালেকশন করি, ক্রেতা ভাইয়ের কাছে যদি এটা পৌঁছায়, একটা খামারে যদি কোনো উপকৃত আসে, এর ফিডব্যাক আমি অবশ্যই পাবো। তো 1 যুগ 12 বছর বাণিজ্যিকভাবে এটা মোটামুটি মনে করেন যে করে আসতেছি দীর্ঘদিন। মাঝখানে 2-1 বছর একটু আমি অন্য একটা প্রতিষ্ঠানের সাথে নিজের থেকেই বাড়ানোর জন্য একটু সময়টা কম দেওয়ার কারণে একটু এটা কম হয়েছে। তো যার জিনিস তার ছাড়া কোনো ব্যথা নাই কারোর ভাই। কারণ আমি সমস্ত ক্রেতা ভাই, দর্শক ভাই সবাইদেরকে বলবো যে ভাই, একটা খামার করতে হলে, একটা পরিকল্পিত খামার করতে হলে আপনি নিজে শ্রম দিতে হবে, না হলে নিজে ব্লাড কানেক্টেড যে কাউকে শ্রম দিতে হবে। আর শ্রম যদি দেওয়ার মতো সেই পরিস্থিতি নাই থাকে, অন্তত দিনে তাকে 3 বার আপনি যেন করতে পারেন, ওই পরিদর্শন করতে পারেন, কিন্তু আপনি চোখের দেখে বুঝে নিতে পারেন আপনি কিংবা আপনার ব্লাড কানেক্টেড কেউ। এছাড়া কেউ খামার প্রকল্প যাবেন না। হয়তো শখের বছর 2টা 4টা 5টা 10টা এটা পালা একটা যে কেউ সম্ভব, হ্যাঁ, যদি দেখা যাচ্ছে এটা বাড়ির থেকেও এটা পালতে পারে করতে। কিন্তু প্রকল্পভাবে যারা করতে যাবেন তাদের কাছে আমার একটাই করজোড়ে মিনতি, প্রকল্প বাণিজ্যিকভাবে যারা করতে যাবেন তারা অবশ্যই সেটাকে বাণিজ্যিকভাবে ওইভাবে নিতে হবে। আমার জানা মতে জেনে বুঝে করলে পারে, আমি আজ পর্যন্ত এই ডিপার্টমেন্ট থেকে আমি লোকসানকে জিনিস আমি পাই নাই, হবে না। তো অনেকজন আছে না জেনে না বুঝে, কেউ আছে মনে করেন যে বই পড়ে প্রশিক্ষণ। আসলে বই পড়ে প্রশিক্ষণ ঠিক আছে, জানার শেষ নাই, শিখার শেষ নাই, সব কিছুই আছে, কিন্তু বাস্তব প্র্যাকটিক্যালটার ভিতরে এটা জড়িত আছে ভাই। তো এটাই বলবো ভাই, আমার সবসময়ের জন্য আমি বলে থাকি যেটা, যে কে কি মনে করলো, কে কি বললো, সেটা নিয়ে আমার কোনো নাই। আমি কতটুকু কাকে কি সেবা দিতে পারছি, আমি নিতান্তই এটা সবসময় মনে করি আমি একটা সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে আমি ধরে রাখতে চাই। এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে আর 10 জনের দোয়াই যেন এটা এইভাবে যেন বলবৎ থাকে। কারণ শুধু আমি একটা গরুর দাম কোনো কাস্টমারকে ঠগাইলাম, করলাম, এটা আমার অল্প সময়ের জন্য, এটা কোন দীর্ঘস্থায়ী হবে না। মিথ্যা কোনোদিন দীর্ঘস্থায়ী হতে পারে না, তাহলে দুনিয়া চলতো না। তো আমি এটাই আত্মবিশ্বাস, কে কি বললো না বললো সেদিকে আমি কোনো নাই। কারণ আমার নিজের কাজ আমি নিজে করতে আমি আগের থেকে পছন্দ। আমি কালেকশন আমি করি, সেল আমি করি,
এই সম্পূর্ণ আছে আমার এখানে, আছে কয়েকজন। আসলেও নিজে করতে গেলে পর তারপরেও লোকবলের কিছু প্রয়োজন হয়, অনেক কিছু একটা সময়ের ব্যবধান থাকে, অনেক এগুলো অনেক ভাই। কেউ কেউ বলে যে মোটামুটি এই করে সেই করে আপনার লোক হোক বিভিন্ন, এটা ভাই এত সহজ না। এখন ওপেন মার্কেট একটা যেসব জায়গায় থেকে আনতে হয়, সব জায়গাতেই দাম। ভালো জিনিস আপনার একদম গ্রামের, একদম প্রান্তিক গ্রামের শেষ অন্তর্ধান, সেখানেও দেখবেন যে দাম আছে। ভালো জিনিসের মান সবসময় আছে, এখানে কি একটু কম বেশি 19 হয়, এটাই আর কি। আর আরেকটা জিনিস হলো যে আমরা 10 জায়গায় 20 জায়গায় ঘুরতে ঘুরতে কয়েক ডিস্ট্রিক্টে আমরা লোক অনর্গল আছে, প্রতিনিয়ত আছে, কমিশন সিস্টেম, তারা খোঁজ দিবে, দাম করবে, সেখান থেকে একটা কমিশন পাই, তারপরে এক জায়গায় করতে হয়। এই এক জায়গায় বিশেষ করে দেখবেন যে পাবনা ঈশ্বর দিতে, আমার মনে হয় এই পাবনা ঈশ্বর দিতে যত বকনের একটা সমাগম আছে, উন্নত জাতির এরকম সমাগম আছে, এরকম উত্তরবঙ্গে কোথাও আছে বলে আমি পাই নাই। হয়তো থাকতে পারে, বলাটা ঠিক হবে না। তো উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ যেখানেই বলেন, আমার মনে হয় এতগুলো সমাগম এক জায়গায় কোথাও নাই। কারণ আপনারা হয়তো বিভিন্ন জায়গায় সার্ভে করে থাকেন, এটা আপনারা হয়তো বলতে পারেন, কিন্তু আমি দেখছি, আমার সময় হয় না অবশ্য এই সেক্টর থেকে বাইরে যায় সে একদিন মানে 2 দিন কাটাবো, এরকম সময় হয় না। খুবই এই জায়গায় আমরা অসহায়। এই শীতকালীন সময়ে কেউ বলে শীতকালীন সময়ে গাভীর প্রচণ্ড আমদানি হয়েছে, দাম কম, কেউ বলে শীতকালীন সময়ে ক্রেতা কম। আবার এখন আবার নতুন একটা আসছে লাম্বি স্কিন ডিজিজ, যে রোগটা ভাইরাস ব্যাকটেরিয়া জনিত যে রোগটা আসছে, ছোঁয়াচে রোগটা, এটার কারণে কেউ কম। এটা ভাই এই পুরাটাই গুজব। আমরা বাঙালি সবচেয়ে আমরা পছন্দ করি গুজবে বিশ্বাসী, আমরা গুজবে বিশ্বাসী ভাই। জান আসলে তার রোগ তো থাকতে পারে। এই যে আমরা আগে যে জরা রোগ, খুরা রোগ, এটাতে ডাক্তারি ভাষায় এফএমডি যেগুলি বলে, আসলে আমার জানা মতে আজ পর্যন্ত আপনার এফএমডির উপরে গরুর ক্ষতিকারক এর উপরে আর কোনো রোগ এখনও আসে নাই, যার ভ্যাকসিন সারা বিশ্ব এখন পর্যন্ত 100% ভ্যাকসিন করতে পারে নাই। তাহলে এইটাই সবসময় মাথায় রাখতে হবে। গরু যদি আপনার এফএমডি যদি গরুকে না আক্রান্ত করে, আমরা এখন এফএমডি আসলে পারে এফএমডিকে আর আগে ভয় পাইতাম, এখন এফএমডিকে আমরা ভয় পাওয়া চলি না, যে এফএমডি আমাদের থেকে ভয় পায় দূরে থাকুক। কেন? কারণ যদি ভয় পায় চলতে যায়, করতে যায়, তাহলে তো আমি কিছু করতেই পারবো না। তো আমার দিক থেকে পরামর্শ এটাই থাকবে, আপনারা শীতকালীন বলেন, যে কোনো সময় বলেন, এটা কোনো সিজনাল ইয়ার না। শীতকালীনে কি হয়, মানুষের যেরকম ঠান্ডা গরমে যেরকম একটা ওয়েদার, দিনের বেলা গরম, রাত্রে ঠান্ডা, কি সকালের দিকে একটু গরম, এই যে মানুষের যেভাবে ওয়েদারের সাথে যে সিজনালি সর্দি জ্বর কাশি যেটা হয়, গরুরও ক্ষেত্রে সেটাই হয়। শীতকালীন সময়ে যে গরুর এই রোগটা হবে এরকম না। গরুতে ওয়েদারের কারণে এখান থেকে কি আসতে পারে, গরু গায়ে জ্বর আসতে পারে ওয়েদারিয়াতে। আপনি সেখানে আপনি ডাইরেক্ট নাপা, যদি পেটে বাঁচানো রাখে নাপা এক্সট্রা দিতে পারেন। কিন্তু যদি আপনি সম্ভব হয় আপনি জেনারেল লাইনে না যায়, ভেটারিনারি লাইন থেকে আপনি এইচভেট জ্বরেরটা দিতে পারেন। যদি সর্দি চলে আসে হিস্টাসিন দিতে পারেন। তাছাড়া আপনি অন্যদিকে এত কিছু চিন্তা করার দরকার না। আপনি একটা জিনিস হইলই না, কিন্তু হবে বলে যদি আশা করেন, তাহলে ওই জিনিসটা তো আপনাকে দৌড়াবেই। তো নতুন যে আপনার লাম্বি স্কিন ডিজিজ যেটা আসছে, এটা আমার মতে ওই যেরকম সিজনাল জ্বরের মতো, এটা সিজনাল একটা এটা গরুর একটা গায়ে, পোড়া গায়ে গুটি গুটি হবে, আরও বেশি হবে। পায়ের যে কোনো এক জায়গায় যায় সেরে, মানে নরম স্থান যেটাকে বলা হয়, যে কোনো একটা পায়ের হয়তো ওই খুরের নিচে কি হাঁটুর কাছে, এখান থেকে একটা জায়গায় ক্ষত হয়ে সেরে, সেটা পুজ হয়ে সেরে বাইর হয়ে যাবে। সর্বোচ্চ এটা 15 দিন তাকে থাকে, কিন্তু সে প্রথম 1-2 দিন একটু কম খাবে, মানে সেটা ওর গায়ে জ্বরের কারণে। তাকে আমি আগেও বলছি যে আপনি পোনাপেন মারতে পারেন, স্টেপটোপিন মারতে পারেন, এগুলো এখন ওষুধের প্রচণ্ড সংকট। আপনি যদি ওষুধ নাও পান, সেক্ষেত্রে এত আপনার কারণ নয়, আপনি শুধু জ্বরের ওষুধটা খাবান। যদি পায়ের যে কোনো অংশ ফুলে যায়, সেখানে নিমের পাতা একটু গরম করে, নিমের পাতাটা গরম করে পানিটা একটু ঠান্ডা করার পরে ওই পানিটা ওই জায়গায় একটু ঢালেন। ওই জায়গাতে ঢালার পরে ক্ষত স্থানটা একটু পরিষ্কার করেন। এগুলো ভাইডিন টাইডিন এগুলো দিয়ে কিন্তু অত একটা হবে না। সম্ভব যদি হয়, খাবার সোটার পানি আছে, একটু গোলায় ওখানে দেন। 3 থেকে 5 দিনের ভিতরে ইনশাল্লাহ সেখানে দেখবেন যে খুব ভালো একটা রেজাল্ট আছে। কারণ এই জন্যে এটা ওষুধ যদি নাও পাওয়া যায়, প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা আছে। আমাদের এই দেশটা তো আসলেও অন্য অন্য দেশের মতো না। তো এখানে আল্লাহ পাক একটা এমনই রাখছে, যেসব ওষুধ না থাকলে পর অন্তত গরু বাছুরের ক্ষেত্রে এইসব জায়গাতে আপনার এই মানে গাছামো বলেন আর এগুলো কিছু কিছু জিনিসটা ব্যবহার করলে পারেই এখনও আমরা ভালো রেজাল্ট পাই এগুলা।
খুব ভালো কথা জানালেন আমাদেরকে। তো ভাই আপনার যে বকনাগুলো রয়েছে তো সেগুলো একটু দেখান দর্শকদেরকে এবং এগুলোর দাম সম্পর্কে একটু জানান। জি, আমি বকনা দেখাবো এবার, আপনাকে দেখাবো এবার আমার গাব প্রেগনেন্ট বকনা যেগুলো আছে এগুলা মোটামুটি প্রায় সমান সমান একটা কালেকশন আছে, এখন অনেকটা দেখাতে পারবো, চলেন। ভাই এটা কি জাতের গরু? এটা ফিজিয়ান, হলিস্টাইন ফিজিয়ান, এটা হাইব্রিড জাত ভাই। হাইব্রিড জাত, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড। হাইব্রিড জাত মানে এই বাচ্চাটার আপনার এখনো হলো মোটামুটি 6.5 মাসের মতো হচ্ছে, গাব মানে 6 মাস, হ্যাঁ প্রেগনেন্ট। দেখেন এটার কোনো দাঁত হয় নাই, বয়সও এসে দেখবেন সর্বোচ্চ কত হয়েছে, 22 মাসের মতো হয়েছে। এবং এর গ্রোথ বাড়ার এখনো এর সাথে বাচ্চা হতে হইতে এখন এর ডাবল হবে, বাচ্চা হতে হতে আরো অনেক বড় হবে। জি জি জি। দামটা চাচ্ছেন কেমন? এটার দাম চাচ্ছি 1,75,000 টাকা। 1,75,000 টাকা, দামটা বেশি হয়ে গেল না? ভাই হাইব্রিড জাত, এটা তো ভাই মানে জাতটা অনেক ভালো না? জাতটা অনেক ভালো, এই বয়সে দেখেন 5.5 মাসের মানে ফার্স্ট হিটাই কনসেপ্ট করে নিতে। আর তাছাড়া দেখতে হবে আপনার গরুর গ্রোথটা সবসময়, গ্রোথটা দেখতে হবে সবসময় আসে ভাই গরুর গ্রোথের থেকে আসে। আচ্ছা আচ্ছা। আর তার বডি এতে ফিজিক্যাল যেটা দেখা যায় সেগুলা কিন্তু গরুর মানে বডির সাথেই সেটা আসে, দামের সাথে কিন্তু আপনার পার্সেন্টেজ আর গ্রোথের থেকে 50% শেয়ার করতে হবে। পাশেরটা এটাও একই জাত, সেম জাত, সেম জাত না? হ্যাঁ সেম জাত। এটা ওরকম। এটা কয় মাসের গাব? এটা মোটামুটি মনে করেন এটাও একই 6 মাসের। হ্যাঁ 6 মাস পড়তে যাচ্ছে। এটার দামটা চাচ্ছেন কেমন? দামটা ওর সাথে পার্সেন্টেজে একটু কম বাড়ার কারণে থাকার কারণে এটার দাম আমি 60,000 চাচ্ছি। 60,000? জি জি, মানে 1,60,000। 1,60,000। পাশেরটা? এটা দুই দাঁত। এটা দুই দাঁত আর ওইটা দাঁতে নি? হ্যাঁ, এই গরুটা দাঁতে নাই, একই সেম জাত। এটাও সেম জাত না? এটাও হাইব্রিড। এটাও হাইব্রিড, মানে hybrid। ফ্রিজিয়ানের হাইব্রিড। হাইব্রিড। এবার হাইব্রিডটা একটু বেশি কালেকশন। এটা হলো আপনার ফ্রিজিয়ান, মানে এটা হলো একদম হলিস্টিয়ানের এর পার্সেন্টেজটা একটু বেশি। হলিস্টিয়ানের পার্সেন্টেজটা বেশি, ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা একটু কম আছে। কম আছে। তো তারপরে হাইব্রিডের কারণে এর বয়স 20 মাস হবে সর্বোচ্চ। দাঁতের কোনো এখনো অনেক লেট আছে, বাচ্চা হয়ে যাবে তাই সব গরুর দাঁত হবে না। কয় মাসের আছে এটা? এটা আছে আপনার 4.5 মাস। 4.5 মাস। জি জি। এটার দামটা কেমন চাচ্ছেন? এটার দামটা আচ্ছা, যেহেতু মাসের সাথে একটা প্রেগনেন্ট গরুর কিন্তু একটা দামের একটা বিষয় থাকে। তা অবশ্যই থাকে, কারণ একটা গরু একটা মাস খাইতে গেলে পরে কয় টাকা খাবে, কস্টিং খরচটা আছে, এটা একটু কম থাকার কারণে ওর সাথে দাম এটার আবার কম, এটা 10,000 কম আছে। এটা আবার মোটামুটি 55,000 টাকা এটা দিতে পারবো। 55,000 টাকা? জি জি, 55,000 টাকা এটা দিতে পারবো। পাশেরটা? এটা জার্সির ভিতরে আবার মনে করেন যে এটা হলো ওই হলিস্টিয়ানের সাথে জার্সির কম। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস। 100% জার্সির জন্য জার্সি দিয়ে হয়, হলিস্টিয়ানের একটু ক্রস আছে। হলিস্টিয়ানের একটু ক্রস আছে। আপনারা দেখতে পারবেন জার্সি গরুর মাথা না দেখলে পরে গলা, একদম গলাটা হবে সরু, হ্যাঁ মাথার শিংটা থাকবে সামনের দিকে। জার্সির আপনি এই মাথার থেকে আর কি ঘাটটা আর গলাটা হলো জার্সির চেনার মূল লক্ষ্য আর কি এটা। কিন্তু এগুলোটার সব কিছু জার্সির আছে, কিন্তু এর পায়ের খুর, তারপরে নিচের অংশটা একটু সাদা অংশটা আসছে, হয় এর মা ছিল হলিস্টিয়ান আর না হলে পরে এটা হলিস্টিয়ান সিমেন্সের ইয়েতে মা ছিল জার্সি, এরকম একটা হইছে। এটার দামটা চাচ্ছেন কেমন? এটার দাম 1,50,000 টাকা চাচ্ছি। এটাও কি গাব? জি, এটাও গাব। কয় মাসের গাব এটা? এটা 4 মাসের মতো। 4 মাসের গাব না? কিন্তু এটা খুব হাইব্রিডটা, এর বয়সটা আপনার 18 মাসের মতো হবে। 18 মাসের মতো হবে না? 18 মাসের মতো হবে। পাশেরটা? এটা ফ্রিজিয়ান গরু। এই গরুটা 6 মাস প্রেগনেন্ট। এটা 6 মাসের প্রেগনেন্ট না? 6 মাসের প্রেগনেন্ট। এটার দামটা চাচ্ছেন কেমন? এটার দাম যেহেতু দেখেন এই জায়গাতে একটু আপনি দেখাতে পারবেন দর্শককে, ওই গরুটার দাম আমি চাইছি 1,50,000 টাকা। এই গরুটার দাম আমি চাচ্ছি তার চেয়ে একটু পার্সেন্টেজে কম, হাইটে কম, একই জায়গায় আছে, আপনি এটা দেখাতে পারেন। এই জন্য এটার দাম চাচ্ছি আমি 25,000 টাকা। 1,25,000 টাকা চাচ্ছি, কিন্তু আমার সেল রেট হলো 20,000 টাকা। মানে 1,20,000 হলে বিক্রি করে দেবেন? সেল করে দেবো আমি। আগের থেকে আপনি নিজেও জানেন আমি কিন্তু ওই দামাদামি করে ওইভাবে করেন। এটা হলো ফ্রিজিয়ানের হাইব্রিড। ফ্রিজিয়ানের হাইব্রিড, হ্যাঁ, যে বাচ্চাটা প্রথম দেখালেন যেটা ওইটা আর এটা দেখেন সেম কোয়ালিটি বাচ্চা, সেম কোয়ালিটি না? একই বাচ্চা দর্শক, এটা আপনি দেখাতে পারবেন দর্শককে। প্রথম যে বাচ্চাটা আমি দেখাইছি আমার প্রতিবেদনের এবার প্রথম, ওইটা আর এটা একই জাত। একই জাত? একই জাত। এটাও কি গাব নাকি? বয়সটা এরকম আপনারা প্রায় 14 মাসের মতো, হাইব্রিড জাত 14 মাসের মতো। এও কিন্তু মনে করেন যে হিটে চলে আসছে। হিটে চলে আসছে? হিটে চলে আসার পরে একটা মিস হওয়ার পরে এটা সিমেন্ট ব্যবহার করা হয়েছে।
আমার খামার থেকে এটা সিমেন্স ব্যবহার করা হয়। কতদিন হয় দেওয়া হয়েছে? এটা হয়তো 8 দিনের মতো হয়েছে। 8 দিন হয়েছে। কার্ড আছে? হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে তো। আচ্ছা আচ্ছা, এটার দামটা চাচ্ছেন কত? এটার দামটা আমি মোটামুটি এটা 95,000 টাকা হলে সেল করবো। 95 হলে সেল করে দেবে দর্শক, 95,000 টাকা হলে সেল দেবে। এই বাচ্চাটা আপনি দেখতে পারেন, দেখা এই বাচ্চাটা দেখা, এই বাচ্চাটা এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা 3 মাস প্রেগন্যান্ট। 3 মাস প্রেগন্যান্ট? জি জি। আচ্ছা, 3 মাস প্রেগন্যান্ট। এই গরুটা আমি 1 লক্ষ টাকা হলে সেল করব। 1 লক্ষ টাকা হলে সেল করবে। জাতটা কি এটা? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা একটা হাইব্রিড ফ্রিজিয়ান আরেকটা। এটাও হাইব্রিড না? হ্যাঁ, ওটা হলো হাইব্রিড ফ্রিজিয়ান দেখাইছে, এটা হাইব্রিড হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হাইব্রিড হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ানের মূল এটা থাকে আপনার, তার নাকটা সাদা হবে, পায়ের খুরটা সাদা হবে, হলিস্টিয়ান। আচ্ছা আচ্ছা, এটার দাম? নাক আর পায়ের খুর সাদা না থাকে সেটা হলিস্টিয়ান না। আচ্ছা আচ্ছা, এটার দামটা? এটার দাম আমি 95,000 টাকা। 95,000 টাকা যাচ্ছে। কিন্তু 90,000 টাকা। এটা কি রেডি বক না? 90,000 টাকা হলে রেডি বলতে এটার বয়স 12 মাস। 12 মাস? এত বড় হয়ে গেছে এটা? হাইব্রিড তো ভাই, এটা হাইব্রিড না? আচ্ছা, হাইব্রিডটা সব সময় দেখবেন এর হাইব্রিডের লক্ষণ হলো লম্বা হবে বেশি। লম্বা হবে বেশি না? দর্শক আপনারা একটু ভালোভাবে দেখতে পাচ্ছেন গরুগুলো। তো আপনার এই পাশে তো আরো কিছু গরু আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখাতে থাকেন। এই দেখেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? জি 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 জি। এটার দামটা কেমন চাচ্ছেন? এটার দাম আমি চাচ্ছি আপনার কাছে 65,000 টাকা হলে আমি সেল করব। 65,000? বয়স কত দিন এটা? এটার বয়স আপনার এরকম 12-13 মাস। 12-13 মাস না? জি, দেখেন এটা কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দেখেন নাক টাক সব কিছু কিন্তু সাদা। সবকিছু সাদা না? জি জি জি। পাশেরটা? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই বাচ্চাটা আমি 65,000 টাকা হলে সেল করব। এটা 65 হলে সেল দেবেন না? এই গরুটা আপনার রানী শঙ্কর গরু। এটা রানী শঙ্কর না? শঙ্কর, যেহেতু রানী শঙ্কর কোনো জাত নাই, কোনো নাই, তো তারপরেও নাম যেহেতু আছে সেই জন্য রানী শঙ্কর বলা যায়। কিন্তু শঙ্কর জাতের ভিতর থেকে এটা একদম আপনার সাদা বেশি, 2-1টা জায়গায় কালো চাপ আছে, কারণ এর নাক ফোটি সব কিছু তার মতো। 2টা গরু সেম গরু আছে। ওই গরুটার দাম আমি 60,000 টাকা হলে সেল করতে পারবো। এই গরুটার দাম আমি 50,000 টাকা হলে সেল করবো। কিন্তু এটা নয় আপনার একই রকম রানী শঙ্করই আর কি, একদম গিনি পুষের মতো টোটাল সাদা। দেখেন এই বাচ্চাটাও কিন্তু এরকম হবে। খুব এইসব বাচ্চাগুলো খুব গ্রোথ বেশি থাকে বারবার। সেই বাচ্চাটার বয়স 7 মাস। 7 মাস না? 7 মাস বয়স। গ্রোথ ভালো তাহলে মনে হচ্ছে। গ্রোথ ভালো। পাশেরটা? পাশেরটা এটা হলো আপনার কোরিয়ান জার্সি, যেটা বলে থাকি। দেখেন ওই গোটার দাম চাইলাম 50,000 টাকা, এই গোটার দাম আমি চাচ্ছি কিন্তু 45,000 টাকা। মানে ওটার থেকে এটার দাম কম? হ্যাঁ হ্যাঁ, এটার দাম কম, যেহেতু আপনার জাত আর মানের কাছে এখানেই হলো ডিস্টেন্সের অনেক ব্যবধান থাকে। দর্শককে এই জিনিসই বোঝাবেন। আমরা বলতে গেলেই বলবে দাম বেশি, অমুক দাম বেশি বলছে, দাম বেশি হচ্ছে, কম হচ্ছে। আসলেও দাম বেশি একটা বাচ্চা নিয়ে কি করা যাবে? এখানে করানোর কিছু থাকে না। আমি আপনাকে একদিন ঠকাবো, আমি একজন মানুষকে একবার ঠকালো, আমাকে 100 জন মানুষকে আমাকে ঠকাবে। আমি ওই চিন্তা সবসময় কোনো সময় করি না। আমি বলি যেই জাতের যেই মান আছে আমিও সংরক্ষণ করার চেষ্টা করি, ওই মানে ওইভাবে কেনার। আমিও একটা বাচ্চা যদি 2-3 হাজার টাকা লাভ হবে, আমি ওই বাচ্চা আমি সবসময় সেল করে দেবো। আমি ওই জিনিসটা ধরে রাখবো না, যেহেতু আমার বাণিজ্যিক প্রজেক্ট, এটা ধরে রাখার কোনো ইয়ে নাই। আচ্ছা আচ্ছা, এটা এই গোটা ইন্ডিয়ান মুন্ডি, এটা রাজস্থানী মুন্ডি হবে। এটা এই যে বয়স হয়ে গেলে পরে বয়সের হলো 7 মাসের মতো, 7-8 মাস। এটা কেন যে খোপা যেটা হয় একদম খোপার মতো অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। ইন্ডিয়ান মুন্ডি একটাই এই সপ্তাহে আমার কালেকশন। এটার দামটা চাচ্ছেন কত? এটার দামটা আমি চাচ্ছি 60,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কথা বলা যাবে আর কি। আলোচনা সাপেক্ষে কিছু কথা বলা যাবে। এটা পাশেরটা আমার এটা আগের সপ্তাহে দেখছেন। এগুলোটা খুব মানে এর বাইটটা খুব ভালো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে সম্ভবত কনসেপ্টে নিয়ে নিয়েছে। এই যে মানে যে পরিমাণ খাওয়া দাওয়ার দেখেন, এগুলোটা আমার কাছে 2 সপ্তাহ আছে, 2 সপ্তাহতেই কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আমার কাছ থেকে মনে হচ্ছে। সেই জন্য রাখছি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। দামটা চাচ্ছেন কত? এটার দাম আমি 90,000 টাকা তো আমি চাইছি, সে জায়গায় থেকে তো আমি আর ঘুরাই দাম চাইতে পারি। এগুলা আপনার মোটামুটি পার্সেন্টেজ খারাপ নাই। হ্যাঁ, পার্সেন্টেজ খারাপ বললে হবে না, কারণ এসব গরুর বাচ্চা দেখেন আপনার বয়স কিন্তু 20 মাস। দাঁত হয়নি যেহেতু, হ্যাঁ, দাঁত হওয়ার কিন্তু একটা বয়স লাগে, যেহেতু দাঁত হয় নাই সেই বয়সেই কিন্তু এইটাও গরু 6 মাস 6.5 মাস প্রেগনেন্ট। 6.5 মাসে প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই? না না না, দাঁত হয় নাই। আচ্ছা,
আচ্ছা, দামটা চাচ্ছেন কত? এটার দামটা আমি 1,05,000 টাকা হলে সেল করবো। 1,05,000 না? জি জি জি। এই যে জার্সি পাবেন, এটা আগের বার বাচ্চা দিছে 14 লিটার, এর হচ্ছে রেকর্ড বলতে 14 লিটার দুধ দিছে। এবার দেখা যাক কেমন দিবে, তো 2-1 কেজি বাড়বে, কম হবে না ইনশাল্লাহ আশা করি। এটার দামটা? এগুলোর দামও আমি যেহেতু 4 মাসের প্রেগনেন্ট, 4 মাস 4.5 মাস, আমি দামটা ওইভাবে নেবো। এগুলোর দাম নেবো আমি 1,05,000 টাকা। 1,05,000। জি। পাশেরটা? পাশেরটা এটা একটা ফ্রিজিয়ান গরু, এবং দেখেন গরুটা কিন্তু খুব লম্বা। তো এই গরুটা আমি সেল করতে পারবো 1,20,000 টাকা চাচ্ছি, কিন্তু 1,000 টাকা কম বেশি হলে। কয় মাসের গাব এটা? এই গরুটা 5 মাস গাব। 5 মাস গাব না? 5 মাস 5.5 মাস এরকম। পাশেরটা? পাশেরটা এই গোটার দাম হয় না এখনো, এটা 3 মাসের প্রেগনেন্ট আছে, চেক করলে আসবে। এই গোটার দাম আমি চাচ্ছি 1,05,000 টাকা। 1,05,000 টাকা। খুব সুন্দর গরু, এটা কিন্তু খুব সুন্দর গরু, প্রায় মুন্ডির মতো ভাব, খোপা মুন্ডির মতো। ঠিক আছে, 3 মাসের প্রেগনেন্ট, চেক করা 1,05,000 টাকা চাচ্ছেন। 5,000 টাকা চাচ্ছি। আর এটা কি জাতের? এটা ভাই ফ্রিজিয়ান জাত আর কি। ফ্রিজিয়ান জাত না? হয়তো কালো আছে সেটা ফ্রিজিয়ানের কিন্তু ভালো পার্সেন্টেজ, এটা ভালো পার্সেন্টেজ না? ফ্রিজিয়ানের ভিতরে 85% দিতে পারবে। দামটা চাচ্ছেন কত? এটার বাচ্চার আমি দাম চাচ্ছি 50,000 টাকা। 50,000 টাকা। এত গরুর দাম জানানো তো সমস্যা। আসলে ভাই আমার এইসব যেহেতু নিজের কালেকশন, এই জন্য এই গোটার দাম কত চাচ্ছেন এটা? এটা 48,000 টাকা তাহলে আমি সেল করবো আর কি। 48 হলে সেল দেবেন? ফ্রিজিয়ান বাচ্চা। এই আচ্ছা গোটার আচ্ছা। দাম আমি 40,000 টাকা হলে এটা সেল করবো। এটা 40,000 হলে সেল দেবেন না? হ্যাঁ, 40,000 টাকা। এই গোটা আমি 42,000 টাকা হলে সেল করবো। এটা 42,000 টাকা হলে সেল দেবেন? এটাও রানী, ছোট রানী। ছোট রানী না? হ্যাঁ, ছোট রানীর মতো হবে, আবার অনেকটা আবার কোরিয়ান জার্সির যেটা ইয়ে থাকে ওরকম হতে পারে। পাশেরটা? যেহেতু বোঝা যাচ্ছে না, যেটা ওটা 42,000 টাকা হলে সেল করবো। এই গরুটা এটা হলো আপনার মুন্ডি গরু, কিন্তু এটা মুন্ডি গরু। আচ্ছা আচ্ছা। তো যেহেতু একটু মুন্ডি হলে পারেও এর পার্সেন্টেজ চাইছে একটু কম মনে হয়, তো এই সেক্ষেত্রে আমি এই গরুটাকে আমি চিন্তা করছি 50,000 টাকা হলে সেল করবো। 50,000 টাকা হলে সেল করে দেবেন? 1,000 টাকা যদি আপ ডাউন থাকে সেক্ষেত্রেও আমি এটাকে সেল করবো। এটা হলস্টিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান? জি জি জি। ফ্রিজিয়ানের কস্টটা কম আছে, এটা ডাইরেক্ট হলস্টিয়ানেরই আশঙ্কা আমার কাছ থেকে। ডাইরেক্ট হলস্টাইন? ডাইরেক্ট হলস্টিয়ান এটা। আচ্ছা এটা হলস্টিয়ান বলা যায়, রানী বলবে কিছু লোক। দামটা চাচ্ছেন কত? এটা সেটাই হবে, হলস্টিয়ানও বলবে, রানীও হবে। এটা এগোটা আমি 1 লক্ষ টাকা হলে সেল করবো। 1 লক্ষ টাকা হলে সেল করবেন না? পাশেরটা? পাশের এগোটা আমি 60,000 টাকা হলে সেল করবো। 1,000 টাকা কম হবে। 1,000 টাকা কম হবে। 2,000 টাকা কম হবে না? পাশেরটা? এগোটা জার্সি, অরিজিনাল জার্সি। এগোটা আমি 60,000 টাকা হলে সেল করবো। 60,000 হলে সেল করবেন না? 60,000 হলে সেল করবো। এটা? এটা ফ্রিজিয়ান বাচ্চা। ফ্রিজিয়ান বাচ্চা, এটা 50,000 টাকা হলে সেল করবো। এটা 50 হলে সেল করবেন না? ওই সাইডে তো মনে হয় আরো কিছু আছে। আরো আছে থেকে বাচ্চার দিক থেকে এই বাচ্চাটা, আর আপনার প্রেগনেন্ট গরুর ভিতরে প্রথম যে 1 মিনিটে দেখানো হয়েছে এটাই মূল আকর্ষণ। বাচ্চা এত ছোট বাচ্চা, কিন্তু তারপরেও আমি যদি দাম চাই, কাস্টমার ক্রেতা যারা না চিনবে তারা অনেক কিছু মন্তব্য করতে পারে। তো আমি তাদেরকে বলি যে না চিনে না জেনে মন্তব্য করবেন না। এই বাচ্চাটা আমি 80,000 টাকা নিচে বিক্রি করতে পারবো না। 80,000 টাকার নিচে? 80,000 টাকা নিচে পারবো। এত ছোট বাচ্চা 80,000 টাকা? ভাই এটা যেখানেই যেই কিনবে, যে চিনবে সে কিনবে, তাছাড়া এটা কেউ কিনতে পারবে না। আচ্ছা আচ্ছা। যে চিনবে সে কিনবে, এটা সবার জন্য না। পাশেরটা? পাশেরটা এই গোটা 62,000 টাকা বিক্রি করবো। দেখেন ওই গোটার থেকে কত বড়। কোনে 80,000, কোনে 62,000। 62,000 টাকা, তাহলে নিজেই বুঝতে পারবেন এটা। পাশেরটা? এই গরুগুলা একবার, এই 3টা গরু একবার হচ্ছে দিছে আপনার বাচ্চা দিছে। তিনটাই একবার বাচ্চা দিছে। তো আপনি দেখান, এইটা জার্সি গরু, এই 2টাই জার্সি গরু, কিন্তু এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের একটু ক্রস আছে। জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে। আর আগের বার দুধের রেকর্ড ওরকমই আর কি, আপনার 12 থেকে 15 রেকর্ড এই গরুটা। আর এইটার 1 কেজি, এটা 16 পর্যন্ত আসছে। 16 পর্যন্ত আসছে? হ্যাঁ, 16 পর্যন্ত আসছে। তো আমি এই 2টা গরু আর কি মোটামুটি 1,05,000 টাকা হলে পরে সেল করবো। মানে এক একটা 1,05,000 টাকা হলে সেল করবো। পাশেরটা? দেখেন যেই মান, দামটা আমি ওইভাবেই নেব, কারণ আমি কোনো ক্রেতা ভাইদেরকে চিন্তা ভাবনা মনোবৃত্তি আমার প্রথম থেকে নাই। কারণ এটা আমার শুধু বাণিজ্যিক প্রজেক্ট, আর এই না, এখান থেকে আমার এখান থেকে আমার চিন্তা ভাবনা সবসময়, চিন্তা চেতনা সবসময় করে থাকি আমি এরকমই, যে আল্লাহ পাক আমাকে দুনিয়ার উপরে, আমি যে কয়দিনই আসি আমি এই সেক্টরের সাথে থাকবো, এভাবেই থাকবো। তো যেন সবার কাছ থেকে
একটা মানে বদনাম কোনো রকম যে এই ছেলেটা কি এই লোকটা খারাপ, এরকম মনোবৃত্তি যেন কারোর কাছ থেকে কোনো উক্তি যেন না আসে। কারণ আমি যদি ভালো করি অবশ্যই ভালো এটা হবে। মানুষে কেউ কাউকে কোনো কথা বলে ইয়ে করতে পারে না ভাই, এটা মানুষের মান সম্মান ইজ্জত সব কিছু রাখার মালিক আল্লাহ পাক। এই জন্য মানুষ কারোর কিছু ক্ষতি করতে পারে না। আমি যদি ভালো হই ভালো করি অবশ্যই আর 10 জনাও বলবে, আমি কিন্তু ভালো ফিডব্যাকও পাবো। তো এই দেখেন একটা একই গরু আছে পাশে, এই গরুটার দাম কিন্তু 1,05,000 টাকা চাচ্ছি আমি। এই গরুটা যাতে মানে পদে সব দিক দিয়ে বেশি, এই কারণে এই গরুটা আমি 1,20,000 টাকা চাচ্ছি একবার বাচ্চা দিতে। এটারও আপনার 14-15 কেজি আগের বাচ্চাই ইয়ে ছিল। কিন্তু দেখেন একটা ফ্রিজিয়ান গরু, একটা বাচ্চার দামও কিন্তু আমি 1 লাখ টাকা চাইছি। কিন্তু একটা রেডি গরু এখনো পেটে বাচ্চা আছে, তার পেটে বাচ্চা এখন 5 মাস 5.5 মাস, এর দামও কিন্তু 1,20,000 টাকা চাইছি। তাহলে আমি কেন কোথায় আমি মানে এটা মানুষের কাছ থেকে নিজের কাছ থেকে আমি একজনকে বিষয়ে মন্তব্য করব, চিন্তা করব আমার মনের কাছ থেকে। আমি যদি একটু চিন্তা করি তাহলে আমার অন্তর মন যে রেজাল্ট দিচ্ছে যে কোনটা ঠিক কোনটা বেঠিক না এটা ইয়ে আছে, এটাই আপনার কাছে সবসময় সর্বোচ্চ আদালত হিসাবে জানবেন। তো সবাইকে আমার নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। জানি না আমি হয়তো সামনের প্রতিবেদনে দিতে পারবো কি না কি অবস্থা সেটা, তো আমি এই কারণে সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর একটা কথা অবশ্যই বলি, মেসার্স মা ডেইরি ফার্ম এটা একটা নিজের বলাটা ঠিক না, এটা ঈশ্বরদের ভিতরে একটা ঐতিহ্যবাহী এবং অনেক পুরাতন বলতে পারেন। কারণ এই খাবারটা পুরাটা সিসি ক্যামেরার আওতায় আছে, কে কি আসলো না আসলো, এখানে কি হইলো না হইলো, প্রতি 1 মাসের রেকর্ড আপনি যে কোনো সময় যে কেউ এসে চাইলে এবারে দেখতে পারবেন কে আসছে কে যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে। এবং দর্শক ভাইরা যে যেখান দূর দূরান্ত থেকে আসে তারা যেই ঘরে থাকবে তাদের মানে থাকার যে ব্যবস্থা করা আছে, আমার বাড়ি খামার একই সেট, তারা সেখান থেকে বসে থেকেও আমার খামারটা সব কিছু দেখতে পারবে। সেখানে মানে যে শুয়ে থাকবে যে রুমে, সেই রুমেতেই আমার এই এটা মনিটরটা ওখানে আছে, ওখান থেকেও সে খামারের অল টাইম যেন যে কিছু দেখতে পারে। যে একটা কারণে আমি এই ব্যবস্থা করছি, এটা অনেক আগে থেকেই হয়তো যারা আসছেন তারা জানে না, যারা আসেন নাই তারা হয়তো জানেন না। সে ঘরে শুয়ে থাকলে পরে আমার এখানে মানে কোনো লুকোচুরি কোনো রকম কোনো কিছু আছে কি না সে যেন ঘরে বসে থেকে দেখতে পারে, খামারে এসে তার দেখতে হবে না। খুব ভালো কথা জানালেন। তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন। জি ভাই, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।